আসসালামু আলাইকুম কাছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নতুন একটা সেট D34। তো এটা এলসিডিটা চলে গেছে, তো নতুন একটা এলসিডি লাগিয়ে দেবো ওটার ভিতরে। তো দেখেন যাদের এই ধরনের অ্যান্ড্রয়েড অথবা পার যাদের এলসিডি অথবা যে কোনো ধরনের আমার কাছ থেকে বিক্রয় করতে পারেন। তো এলসিডিটা এখন নতুন একটা এলসিডি বসিয়ে দেবো এটার উপরে, এটার মাঝে। তারপর লাগিয়ে দেখবো অনেক কোয়ালিটিটা এরকম আসে। ফোনটা পরিষ্কার করে দেবো। Ya, ya, look at the